আসসালামু আলাইকুম। এসডি সাউন্ড ব্লকের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি দেখাতে চলেছি কীভাবে স্পিকার রিপেয়ারিং করবেন। স্পিকার রিপেয়ারিং করা খুবই সহজ, সবাই যদি নিজে নিজে চেষ্টা করেন অবশ্যই সবাই করতে পারবেন। এখানে যা কথা, প্রথমে হট গান দিয়ে আমি ধীরে ধীরে ঘুরিয়ে ঘুরিয়ে ক্যাপটি তুলে ফেলবো। হট গান না থাকলে আপনারা স্প্লিটের মাধ্যমে তুলতে পারেন। ভিডিওটি আমি দীর্ঘায়ী করবো না, খুব শর্টকাটের মধ্যে করার চেষ্টা করব। ভালোভাবে ধীরে ধীরে হট গান দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে তুলে ফেলতে হবে। খেয়াল রাখতে হবে এক জায়গায় বেশিক্ষণ ধরে রাখা যাবে না, এতে হিট গানের অতিরিক্ত গরমের কারণে পেপারটি নষ্ট হয়ে যেতে পারে। হিট গান দিয়ে করলে ট্যাপটি আবার পুনরায় ইউজ করা যায়, নষ্ট হয় না, জিনিসটা নতুনের মতোই থেকে যায়। এছাড়া অন্যভাবে তোলা যায়, স্পিড দিয়ে তোলা যায়, কিন্তু আমার এইভাবে ভালো লাগে। আশা করি আপনাদের ওইভাবে কাজ করতে ভালো লাগবে, চেষ্টা করে দেখতে পারেন। দেখেন খুব সুন্দরভাবে উঠে গেল। তারপর নিচের কয়েলটি কেটে ফেললাম, কেটে টেনে বের করে ফেলবো। বের করার পর ওই জিনিসটা হিট গানের মাধ্যমে তুলে ফেলছি, তারপর পুরো পরিষ্কার করে ফেলছি যাতে ভিতরে একটু ময়লা না থাকে। ভালোভাবে দেখবেন যাতে কোনো প্রকার ময়লা থেকে না থাকে। তারপর কয়েলটি সুন্দরভাবে ধীরে ধীরে বসাতে হবে। যদি চারপাশে ভালো করে পরিষ্কার না হয় কয়েলটি বসাতে একটু অসুবিধা হবে, আবার পুনরায় পরিষ্কার করে তারপর বসাবেন। এখানে তাড়াহুড়া করা যাবে না, চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে ধীরে ধীরে বসাতে হবে, কারণ আমার যে কয়েলটি ডবল লেয়ারের, একটু মোটা, তাই কয়েলটি ভালো করে বসানোর পর উপর নিচে করে ভালো করে দেখতে হবে। কোনো পাশে একটু বেশি কিংবা একটু কম হয়ে গেলে কয়েলটি বাঁচবে, সেই জন্য একদম মাঝামাঝি সেন্টারটা ভালো করে করতে হবে। সেন্টার হয়ে যাওয়ার পর কিছু পেপার দিয়ে, প্লাস্টিক পেপার দিয়ে একদম মাঝামাঝি করে রাখতে হবে, আটকে রাখতে, যাতে গাম দেওয়ার পর কোনোভাবে সরে না যায়। প্রথমে আমি একটি সুপার গ্লু দিয়ে হালকাভাবে আটকে দেব, চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে। আটকে দেওয়ার পর সুন্দর করে হয়ে যাবে, তারপর গাম দিয়ে আটকে দেব। ধন্যবাদ। আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই সাথে থাকবেন, নতুন কিছু করার জন্য সহযোগিতা